হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। নতুন আরও একটি আনবক্সিং ভিডিও দেখানো হবে। ওয়াও, খুবই সুন্দর সুন্দর মিনি সাইজের ভিকেলস কার দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে দেখানো হবে ফায়ার থিমের উপর করা খুবই সুন্দর একটি মিনি সাইজের স্পোর্টস রেসিং কার, রেড কালারের স্পোর্টস রেসিং কার। নেক্সটে দেখতে পাচ্ছেন এভেঞ্জারের থর থিমের উপর করা একটি খুবই সুন্দর মিনি সাইজের স্পোর্টস রেসিং কার। এটা সম্পূর্ণ বডি হচ্ছে মেটালের, স্প্রিংয়ে চলবে, খুবই সুন্দর একটি গাড়ি। নেক্সটে দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লু কালারের খুবই সুন্দর একটি রেসিং বাস। এটারও সম্পূর্ণ বডি হচ্ছে মেটালের, স্প্রিংয়ে চলবে, খুবই সুন্দর একটি রেসিং বাস আপনারা দেখতে পেলেন। তারপরে নেক্সটে দেখানো হবে আরও একটি সুন্দর গাড়ি। তো নেক্সটে দেখতে পাচ্ছেন পুলিশ থিমের উপর করা হোয়াইট এবং গ্রিনের কম্বিনেশনে খুবই সুন্দর একটা পুলিশ ওয়াটার কার, খুবই সুন্দর একটি পুলিশ ওয়াটার কার। নেক্সটে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ফায়ার রেস্কিউ থিমের উপর করা সম্পূর্ণ বডি হচ্ছে মেটালের, রেড কালারের একটি ক্রেন কার, ফায়ার রেস্কিউ ক্রেন কার আপনারা দেখতে পেলেন। তো এটাও আমি রেখে দেব। নেক্সটে দেখতে পাচ্ছেন পুলিশ থিমের উপর করা একটি পুলিশ ট্যাঙ্ক কার। এটা সম্পূর্ণ বডি হচ্ছে মেটালের, স্প্রিংয়ে চলবে, খুবই সুন্দর একটি ব্ল্যাক কালারের পুলিশ ট্যাঙ্ক কার। তো এটা আমি রেখে দেব। নেক্সটে আরও একটি সুন্দর গাড়ি আপনারা দেখতে পাবেন। তো নেক্সটে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডাইনোসর থিমের উপর করা অফ হোয়াইট এবং অরেঞ্জের কম্বিনেশনে খুবই সুন্দর একটি জিপ গাড়ি। এটা হচ্ছে ডাইনোসর থিমের উপর করা খুবই সুন্দর একটি জিপ গাড়ি দেখতে পেলেন। এরপর দেখবেন একটু মিডিয়াম সাইজের স্পোর্টস রেইনবো রেসিং কার, খুবই সুন্দর একটি স্পোর্টস রেইনবো রেসিং কার। এটা সব পাশে ডোর ওপেন করা যায়, মিউজিক লাইটিং দুটি অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর একটি গাড়ি। তো নেক্সটে দেখতে পারবেন একটি রেড কালারের খুবই সুন্দর একটি মোটর বাইক। এটারও সম্পূর্ণ বডি হচ্ছে মেটালের, স্প্রিংয়ে চলবে, খুবই সুন্দর একটি মোটর বাইক আপনারা দেখতে পেলেন। তো নেক্সটে দেখানো হবে খুবই সুন্দর একটি পুলিশ থিমের ওপর করা পাওয়ার লেন্ডার কার। এটা হচ্ছে লাইট গ্রিন কালারের, সম্পূর্ণ বডি হচ্ছে মেটালের, স্প্রিংয়ে চলবে, খুবই সুন্দর একটি পাওয়ার লেন্ডার কার। তো এই সুন্দর সুন্দর গাড়িগুলো কিনতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ বেবি শপ অ্যান্ড গিফট গ্যালারিতে ইনবক্স করতে হবে, অথবা ডেসক্রিপশন বক্সে যেই নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করেও কিনতে পারবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ইউটিউব দেখে আমাদের এই ভিডিও দেখেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে